আসসালামু আলাইকুম। রোজার আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। করে দেখাবো বাহারি কোন সমোসা। এই সমোসা বানিয়ে 1 মাসের উপরে ফ্রোজেন করে খাওয়া যাবে। বাচ্চাদের লাঞ্চে রাখতে পারেন, বিকালের নাস্তায়, মেহমানদারিতেও রাখতে পারেন। আশা রাখছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি গরুর মাংসের কিমা নিয়েছি 3 কাপ। নিয়েছি 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ নিয়েছি গরম মশলা, পেঁয়াজ কুচি নিয়েছি, চপ করা নিয়েছি এখানে 4 টেবিল চামচ, 1 চা চামচ করে নিয়েছি আদা রসুন পেস্ট, নিয়েছি এখানে ধনে পাতা, সরিষার তেল নিয়েছি 2 টেবিল চামচ, আর নিয়েছি এখানে মিট টেন্ডার কোয়াটা চা চামচ নিয়েছি। আর এই মিট টেন্ডারটা দেওয়া হয় অল্প সময় সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি গরুর মাংসের কিমা, দিয়ে দিচ্ছি মরিচ, জিরা, গরম মশলা গুঁড়া, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি মিট টেন্ডার। মিট টেন্ডারের পরিবর্তনে আপনারা পেঁপের খোসা সহ বেটও দিতে পারবেন, কিংবা দুটির কোনোটাই যদি না দিতে চান, মিট টেন্ডার কিংবা পেঁপের খোসা, তাহলে বেশি সময় করে রান্না করতে হবে। এখন এতে দিয়ে দিচ্ছি টমেটো সস কিংবা পিৎজা সস, যে কোনো একটি দেওয়া যাবে। আমি এখানে হাফ কাপ দিয়েছি। তো আপনারা যদি এগুলো ঘরে তৈরি করতে চান, টমেটো সস কিংবা পিৎজা সস আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভালো করে সব কিছু মেখে নেওয়া হয়ে গেলে এখন ঢেকে দিচ্ছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে নর্মাল কুকিং অয়েলও দিতে পারবেন। এখানে আমি বিফ দেওয়াতে ম্যারিনেট করে নিয়েছি। যদি চিকেন দিয়ে করেন তাহলে কিন্তু ম্যারিনেট করতে হবে না, সরাসরি রান্না করে নিতে পারবেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর কিমা দিয়ে দিয়েছি। কিমাগুলোকে দেওয়ার পর সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। এখন আমি এতে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আগুনের আঁচটাকে কমিয়ে দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, যাতে করে কিমাটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে এর মাঝে এসে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকনাটা খুলে যখন কিমাটা সিদ্ধ হয়ে যাবে, নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি গাজর কুচি। আর আপনারা চাইলে এখানে যে কোনো সবজি অ্যাড করে দিতে পারবেন, কিংবা গাজর কুচিটাকে বাদও দিতে পারবেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। নামানোর আগে ধনেপাতা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। একটা বাটিতে 2 চা চামচ পরিমাণ ময়দা নিয়ে আমি পানি দিয়ে একটা আঠা তৈরি করে নিচ্ছি। আঠাটা তৈরি করা হয়ে গেলে এক সাইডে এখন রেখে দিচ্ছি। এখন আমি চুমুচার শীট তৈরি করার জন্য এখানে আমি ময়দা নিয়েছি 2 কাপ, তেল নিয়েছি 2 টেবিল চামচ, আর নিয়েছি হাফ চা চামচ লবণ। এখন একটা মিক্সিং বোলে আমি দিয়ে দিচ্ছি ময়দা, লবণ, তেল, তিনটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ময়দা, তেল, লবণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঠান্ডা পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করে নিয়ে এখন আমি ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনা খুলে আমি এখন রুটি বেলে নিচ্ছি ছোট ছোট করে। আমি এখন 3টা রুটি বেলে নিয়েছি। একটার উপরে আমি তেল দিয়ে চারপাশে ভালো করে লাগিয়ে নিব। তেল লাগিয়ে নিয়ে উপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি। দ্বিতীয় রুটিটাকেও উপরে দিয়ে এর উপরে তেল লাগিয়ে দিয়ে ময়দা ছিটিয়ে দিব।
তৃতীয় রুটিটার উপরে তেল বা ময়দা দিতে হবে না। এখন আমি বেলে নিচ্ছি। রুটিটাকে বেলে নেওয়া হয়ে গেলে এখন আমি তাওয়ায় দিয়ে দিচ্ছি। আগুনের আঁচটাকে লোতে রেখে এখন আমি রুটিগুলোর ভাঁজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সমোসা শীট তৈরি করে নিয়ে ডিপ ফ্রিজে জিপলক বা পলি ব্যাগে রেখে প্রয়োজন হলে বের করে নিতে পারবেন। অন্থন সমোসার রোল যখন ইচ্ছে হবে বানাতে পারবেন বের করে নিয়ে। আমি শীটটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি, 2 ভাগ করে নিয়েছি। এখন আমি পানের খিলির মতো করে কোণ করে নিব। আর এভাবে করে নিয়ে শেষ প্রান্তটাতে আমি যে আঠাটা তৈরি করে নিয়েছি ময়দার পানি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে জোড়া লাগিয়ে দিব হাত দিয়ে। এখন আমি কোণের ভিতরে পুর দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে একটু চেপে দিব। এখন আমি পুর দেওয়া হয়ে গেলে এক পাশ থেকে মুড়ে নিচ্ছি আর উপরে গ্লু লাগিয়ে দিচ্ছি, আঠাটা লাগিয়ে দিচ্ছি। দিয়ে চারপাশ থেকে লাগিয়ে নিয়ে মুখটাকে বন্ধ করে দিব। আমি একটা স্কয়ার শীট নিয়ে এক পাশে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এক পাশ থেকে এভাবে মুড়িয়ে দিচ্ছি, কোণের মতো তৈরি করে নিচ্ছি। নিয়ে শেষ প্রান্তটাতে আমি আঠা লাগিয়ে দিচ্ছি, দিয়ে ভাঁজ করে নিব কোণের মতো করে। কোণের মতো তৈরি করে নিয়ে এখন আমি হাতে তুলে নিয়ে পুর দিয়ে দিচ্ছি ভিতরে। পুর দেওয়া হয়ে গেলে এখন আমি উপরে একটু চামচ দিয়ে চেপে দিচ্ছি। দিয়ে যে পাশটা বড় সেই পাশটাকে আগে মুড়িয়ে দিচ্ছি। মুড়িয়ে দিয়ে যে আমি আঠাটা রেখেছি সেটা দিয়ে দিচ্ছি সামান্য। চারপাশ থেকে মুড়িয়ে নিচ্ছি আর এভাবে করে সবগুলোকে বানিয়ে নিব। সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। সমোসার শীটের যে সাইডগুলো আছে এগুলোকে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম্ব কিংবা টোস্ট বিস্কুটের গুঁড়োও দিতে পারবেন। ডিমটাকে ফেটিয়ে নিয়ে এখন আমি কোন সমোসা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি চুবিয়ে নিব ডিমিতে ভালো করে চারপাশে লাগিয়ে নিয়ে এখন তুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সমোসার শীটের সাইডে যে গুঁড়োগুলো করে নিয়েছি ব্লেন্ডারে সেখানে দিয়ে দিচ্ছি। দিয়ে চারপাশে লাগিয়ে নিব। এই অবস্থায় এগুলোকে ফ্রোজেন করা যাবে। এগুলোকে
এভাবে ছড়ানো প্লেটে রেখে এগুলোকে যখন শক্ত হয়ে আসবে জিপলক বা পলি ব্যাগ কিংবা বক্সে ভরে এগুলোকে 1 মাসের উপরে খাওয়া যাবে। তেলে ভাজা 10 থেকে 15 মিনিট আগে বের করে শুধুমাত্র বরফ ছাড়িয়ে নিলেই হবে। প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এখন আমি কোনগুলোকে দিয়ে দিচ্ছি। আগুনের আঁচটাকে মিডিয়ামে রেখে কোনগুলোর একটা পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিচ্ছি। দোনো পাশ ভালো করে ভাজা হয়ে গেলে এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি টিস্যু তাওয়ালের উপরে, যাতে করে এক্সট্রা তেলটা চুষে নেয়। তৈরি করে নিয়েছি কোন চামচা, আপনারা তৈরি করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটি আপনাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের পছন্দের কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।